ইম্ফলে ভূমিকম্পের প্রভাব পড়ল প্রতিবেশী বাংলাদেশেও। স্থানীয় সময় ভোর 4:30 বাংলাদেশ জুড়ে কম্পন অনুভূত হয়। ঢাকায় পূর্ব অঞ্চলে আতঙ্কে মারা গেছেন সৈফুল হাসান রুবেল নামে এক যুবক। রাজশাহীতে বাড়ি থেকে বেরোনোর সময় পড়ে গিয়ে মৃত্যু হয়েছে বিশ্ববিদ্যালয় কর্মী খলিলুর রহমানের। লালমনির হাট সেখানে আতঙ্কে মারা গেছেন পাটগ্রাম কারু মিয়া নামে এক ব্যক্তি। আশুলিয়ায় গ্যাস পাইপলাইন ফেটে আগুন লাগলেও ক্ষয়ক্ষতির বিশেষ তেমন কিছু হয়নি। ভূমিকম্প সংক্রান্ত ঘটনায় দেশ জুড়ে আহত হয়েছেন 100-রও বেশি মানুষ। ঢাকা শহরে পুরনো বাড়িগুলিতে ফাটল দেখা দিয়েছে। ভারতীয় উপমহাদেশে প্লেটে স্থানান্তরণের জন্যই ঘন ঘন ভূমিকম্প, জানাচ্ছে ভূতত্ত্ববিদ। ইন্ডিয়ান প্লেট উত্তর ও পূর্ব এই দুদিকে এগোনোর জেরেই প্রাকৃতিক বিপর্যয়। তবে এতে অস্বাভাবিকতার কিছুই নেই, এমনটাই দাবি ভূতত্ত্ববিদ সুমিত রায়ের। এগুলো সবই একই প্লেট মুভমেন্টের, ভারতের প্লেট মুভমেন্টের নর্থওয়ার্ড মুভমেন্ট এবং ইস্টওয়ার্ড মুভমেন্ট, এই দুটো উত্তরের দিকে এবং পূবের দিকে মুভমেন্টের জন্যই এগুলো হচ্ছে। ইন্ডিয়ান প্লেটটা ইস্টের দিকে যাচ্ছে এবং ওদিকে যে অস্ট্রেলিয়ান ইউরেশিয়ান প্লেট যেটা রয়েছে সেটার দিকে এটা এগিয়ে যাচ্ছে। প্রায় 50 মিলিমিটার এটা মানে পার ইয়ার, প্রতি বছরে প্রায় 40 থেকে 50 মিলিমিটার রেখে এটা দুটো একটা আরেকটার দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু এগুলো যে খুব ঘন ঘন হচ্ছে বা যেটা স্বাভাবিক নিয়মের বাইরে যে হচ্ছে সেরকম কিছু বলে এখনো বৈজ্ঞানিকরা মনে করেন না। কলকাতায় ভূমিকম্প টের পেলেন অমিতাভ বচ্চন। টুইটারে শাহেনশাহ শেয়ার করেছেন নিজের অভিজ্ঞতা। তিনি লিখেছেন, ভূমিকম্প ভোর 4:30 নাগাদ অনুভব করলাম, বিছানা কাঁপছিল। প্রথম বুঝতে পারিনি কি হচ্ছে, সকালে নিশ্চিত হলাম। আশা করি সকলে নিরাপদ, সকলের সুস্থতা কামনা করি।